এই যে মাসিরা দিদিরা এই দেখেন গোল সুন্দর একটা কাঁঠাল এটা ভাঙ্গি আমি আরে বাংলা কি একাই খেয়েছে একাই খামু কে আমার দিবে না ডায়াবেটিস দেখে আমার দিবে না তোমার এত শখ খাওয়া আমার এত লোভ প্রিয় কাঁঠাল চাইলে চাইলে রুবা প্রিয় কাঁঠাল একাই খাইতে পারো আমারে কিছু রাখো ব্যাগটি খেয়ে ভালো না আমারও তো চাইলে খাবার চাইলে মন চায়। কারণ চাইলে চাইলে রুবা তো আমি এগুলি পছন্দ করি গালা কাঁঠাল আবার খাইতে পারি না সেই মিষ্টি হ্যাঁ হুম ও মার বাড়ি কাঁঠাল তো খাইতেছ তুমি মিষ্টি হবুই মায়ের কাঁঠাল মজা বেশি